আমি তো নিয়ে যাচ্ছি একটা বড় ভাই গ্লাস কাপ ধরবো বড় আর না একটা ইয়ে ধরবো তেলাপি ধরছি রুইটা উঠছে আল্লাহ পাগলা হচ্ছে পাগলা পাগলা কে বললি একটা দেখি টিউল ভাই আমাদের রুই মাছ হিট করেছে। দাঁড়া রুই এর শিয়ার নাম নেই সকু পাগলা তুমি কি ধরতিছ? টুল ভাই রুই ধরেছে, বিশাল সাইজের রুই। পুরো 1 মণ রে, এক হাত পাওয়া কম হতে পারে। রুই রুই দেখা গিয়েছে সোনালী রুই বাংলাদেশের। এটা কি এই বছরে? না আল্লাহ এত শক্তিময় রুই ধরলো। হ্যাঁ